এই দোস্ত দেখুন, ব্রিজের তলে কিভাবে আপনারা স্ক্র্যাবি দিয়ে মাছ মারবেন। এই লোকটি কত সুন্দরভাবে ব্রিজের তল থেকে ময়লা সাফ করতেছে অ্যান্ড মাছ মাছ ধরতেছে। দেখেন, আপনি যদি আপনি যদি এই দৃশ্যটা আপনি ভালোবেসে থাকেন, তাহলে আপনি লাইক দিবেন, শেয়ার দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখেন অদ্ভুত মাছ, কোনো পুঁটি মাছ।